ট্রেন দুটি লম্বা এবং একটি ছোট হর্ন দেবে, তখনই বুঝবেন ট্রেনটি ট্র্যাক পরিবর্তন করছে। 2 শর্ট অ্যান্ড 1 লং হর্ন। ট্রেনে চেন টানার বিশেষ ব্যবস্থা রয়েছে। যদি কেউ অসুস্থ হয়ে পড়ে, চোর ঢুকে পড়ে, মারামারি শুরু হয় এবং অন্য কোনো সমস্যা দেখা দেয়, তখন চেন টানতে পারেন। যখনই চেন টানা হয়, ট্রেন দুটি ছোট এবং একটি লম্বা হর্ন দেয়। 6 টাইম শর্ট হর্ন। ট্রেনটি যদি 6 বার শর্ট হর্ন দেয়, তার মানে আপনাকে সতর্ক থাকতে হবে। ট্রেনের 6 বার ছোট হর্ন মানে ট্রেন কোনো বড় বিপদে আটকে গিয়েছে। এই বিপদ কি তা কেবল লোকো পাইলটই জানেন, তবে তিনি অবশ্যই মানুষকে সতর্ক করেন।